संगच्छध्वं संवदध्वं संवो मनांसि जानताम् संगच्छध्वं संवदध्वं संवो मनांसि जानताम् समानुमन्त्र समीति समानी समानं मनः सहचित्य मे संगच्छध्वं संवदध्वं संवो मनांसि जानताम् समानीव आकुति समाना हृदयानिव समानमस्तु वो मनो यथाव सुसहासति संगच्छध्वं संवदध्वं संवो मनांसि जानताम् संगच्छध्वं संवदध्वं संवो मनांसि जानताम्। দাদা, আমাকে চিনতে পারছো? আমি শিল্পবিটের ফার্স্ট ইয়ারের ছাত্র। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চিনতে পারলাম। জানিস তো আজ স্বামীজির তিথি পুজো, কোথাও যাচ্ছিস নাকি? কোথায় আর যাবো দাদা, অতিবারের কারণ সবই তো বন্ধ। হ্যাঁ, তা তো ঠিকই। তবে চল, আজ এই পুণ্য দিনে আমরা সবাই মিলে স্বামীজির কবিতাবলী পাঠ করি।
সকল ক্ষুদ্রতা অতিক্রম করে জীবনের বেদিতলে প্রজ্বলিত অনন্ত শক্তির দ্যুতি প্রাচ্য ও পাশ্চাত্যের ভূমিখণ্ডে ছড়িয়ে দেওয়াই ছিল স্বামীজির মূল লক্ষ্য। ইয়াস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেবানুপশ্যতি সর্বভূতেষু চাত্মানাং ততো ন বিজুগুপ্সতে। বাসনা তার বিচিত্র হস্ত সম্প্রসারণ করে মুছে দিতে চায় চৈতন্যের স্বরূপ, কিন্তু বহুত্বের মাঝেই সুপ্ত আছে একত্বের ভ্রম। স্বামীজির এই কবিতা অদ্বৈত তত্ত্বের পরম উদ্ভাস, ব্রহ্মাণ্ডের নির্মাণ ও নির্মাতাকে চিনতে পারার দ্বার্থহীন প্রকাশ এই কবিতা। কবিতার নাম সৃষ্টি। এক রূপ অরূপ নাম বরণ, অতীত আগামী কালহীন, দেশহীন সর্বহীন, নেতি নেতি বিরাম যথায়। সেথা হতে বহে কারণ ধারা, ধরিয়ে বাসনা বেশ উজালা। গরজি গরজি ওঠে তার বাড়ি, অহম অহমিতি সর্বক্ষণ। সে অপার ইচ্ছা সাগর মাঝে, অযুত অনন্ত তরঙ্গ রাজে। কতই রূপ কতই শকতি, কত গতি স্থিতি কে করে গণন। কোটি চন্দ্র কোটি তপন, লোভিয়ে সেই সাগরে জনম। মহাঘোর রোলে ছাইল গগন, করি দশদিক জ্যোতিমগন। তাহে বসে কত জড় জীব প্রাণী, সুখ দুঃখ জরা জনম মরণ। সেই সূর্য তারি কিরণ, যেই সূর্য সেই কিরণ। প্রলয় বা গভীর সমাধি। ক্ষুদ্র আমিত্বের থেকে মুক্তি ও পরমাত্মার সন্ধান, এই শিক্ষাই দেয় উপনিষদ। তবে এই সন্ধান ও অনুভূতির স্বরূপ কেমন? এই প্রশ্নের উত্তর অবাং মনসগোচরম, অর্থাৎ বাক্য মন ইন্দ্রিয়ের অতীত এই অনুভূতি, এই পরমানন্দ লাভ। জীবাত্মার লয় পরমাত্মায়। আত্মজ্ঞানের উদ্ভাসিত এই জ্যোতি থেকে স্বামীজি রচনা করলেন এই কবিতা প্রলয় বা গভীর সমাধি। নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি শশাঙ্ক সুন্দর। ভাসে বোমে ছায়া সম, ছবি বিশ্ব চরাচর। অস্ফুট মন আকাশে, জগৎ সংসার ভাসে। ওঠে ভাসে ডোবে পুনঃ, অহং স্রোতে নিরন্তর। ধীরে ধীরে ছায়াদল, মহালয়ে প্রবেশিল। বহে মাত্র আমি আমি, এই ধারা অনুক্ষণ। সে ধারাও বদ্ধ হল, শূন্যে শূন্য মিলাইল। অবাং মনসগোচরম, বোঝে প্রাণ বোঝে যার। শুরুতেই গীতার 10ম অধ্যায়ের একটি শ্লোক গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। যো মাম যমনাদিঞ্চ বৃত্তিলোক মহেশ্বরম, অসঙ্গমূঢ় সমর্থেষু সর্বপাপ্যৈ প্রমুচ্যতে। ব্যক্তি মানুষের ধাবমান ইতিহাসের অন্বেষণ করলে অপ্রতুল হয়ে পড়ে প্রকৃত চিরসখার সংখ্যা। যে মানব একাধারে হয়ে উঠবেন তার সখার ভবরূপ বৈদ্য, অন্যধারে
সমস্ত মায়াকুহক ছাড়িয়ে যিনি পথিকের হাতে তুলে দিতে পারবেন সত্যের অনির্বাণ অগ্নিকৃপাণ। যেন এক নতুন যুগের সূচনা ঘটল, স্বার্থশূন্য প্রেম যেখানে একমাত্র অধিকার, হৃদয়ের অমৃত কুম্ভে থাকা দেবত্বের শক্তি যেখানে প্রথম এবং অন্তিম প্রার্থনা। এবারের নিবেদন স্বামীজির বিরচিত কবিতা সখার প্রতি। আধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্যবান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেতা সুখ ইচ্ছমতিমান। দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান, স্বার্থ স্বার্থ সদাই রব, হেতা কোথা শান্তির আকার। সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার, কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বলে কোথা যায়। যোগ ভোগ গ্রাহস্থ সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিহ নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাহি তব স্থান, লৌহপিণ্ড সহেজে আঘাত, মর্মর মূরতি তাকে সয়। হও জড়প্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল, সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে সংসারের স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধে করেছি আয়ুক্ষয়, প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়। ধর্মতরে করি কত মত, গঙ্গা তীর শ্মশান আলয়, নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষাসনে কতকাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দ্বারে দ্বারে উদর পূরণ, ভগ্ন দেহ তপস্যার ভারে, কি ধন করিনু উপার্জন। শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনের সত্যসার, তরঙ্গ আকুল ভবঘোর, এক তরি করে পারাপার। মন্ত্রতন্ত্র প্রাণনীয় মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগবুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। জীব ব্রহ্ম, মানব ঈশ্বর, ভূত প্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয় সবার। দেব দেব বলো আর কেবা, কেবা বলো সবারে চালায়। পুত্রতরে মায়ে দেয় প্রাণ, দস্যু ঘরে প্রেমের প্রেরণ। হয়ে বাক্য মন অগোচর, সুখ দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তারই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তারই উপাসনা। জীবে বলো কিবা কিবা করে, ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেজন। মৃত্যু মাঙ্গে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা কিঞ্চন। যত দূর যাও, বুদ্ধিরথে করি আরোহণ, এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার। বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথায় উদ্যম। ছাড়ো বিদ্যা জপযজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করি আলিঙ্গন। রূপমুগ্ধ অন্ধকীটা ধম, প্রেমমত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে কর বিসর্জন। ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপাপাত্র হয়ে কিবা ফল। দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয় সম্বল। অনন্তের তুমি অধিকারী,
প্রেম সিন্ধু হৃদে বিদ্যমান। দাও দাও যেবা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ কর সখে, এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। নাচুক তাহাতে শ্যামা। মূর্তি পূজা, অবতারবাদ ইত্যাদিতে অবিশ্বাসী যুক্তিবাদী নরেন্দ্রনাথ একদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের নির্দেশে কালীঘরে মা কালীর শরণাপন্ন হলেন সংসারের দুঃখ কষ্ট জানাতে। বারবার চেষ্টা করেও সেই কথা মায়ের সামনে বলতে পারলেন না, বরং চাইলেন জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, অবাধ দর্শনের আশীর্বাদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরদিন আনন্দের সঙ্গে ঘোষণা করেন, ওরে নরেন কালী মেনেছে। ভোগ বাসনার বিক্ষুব্ধ মহাসাগর থেকে মুক্তির আস্বাদে নরেন্দ্রনাথ আশ্রয় নিয়েছিলেন মহাশক্তির পদপ্রান্তে। অজ্ঞানতার অন্ধকারে আচ্ছাদিত জগৎকে সত্যের সঞ্জীবনী সুধায় আলোকময় করতে মায়ের আগমন। স্বামীজি ছিলেন এই মহাশক্তি মহামায়ার উপাসক। জীবন লাভের উদ্দেশ্য ভুলে বিচলিত মানবকে পথ দেখালেন স্বামী বিবেকানন্দ। 1899 খ্রিস্টাব্দের 13 থেকে 19 জুলাইয়ের মধ্যে উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয় স্বামীজির বিরচিত কবিতা নাচুক তাহাতে শ্যামা। ফুল্ল ফুল সৌরভে আকুল, মত্তলিকুল গুঞ্জরিছে আশেপাশে। শুভ্র শশী যেন হাসি রাশি, যত স্বর্গবাসী বিতরিছে ধরাবাসে। মৃদুমন্দ মলয় পবন, যার পরশন স্মৃতিপট দেয় খুলে। নদী নদ সরসী হিল্লোল, ভ্রমর চঞ্চল কত বা কমল দোলে। ফেনময়ী ঝরে নির্ঝরিণী, তান তরঙ্গিনী গুহা দেয় প্রতিধ্বনি। স্বরময় পতত্রিনিচয়, লুকায় পাতায় শোনায় সোহাগবাণী। চিত্রকর তরুণ ভাস্কর স্বর্ণতুলিকর, ছোঁয়ে মাত্র ধরাপটে। বর্ণ খেলা ধরাতল ছায়, রাগ পরিচয় ভাব রাশি জেগে ওঠে। মেঘমন্দ্র কুলিশ নিঃসন মহারণ, ভূলোক দুলোক ব্যাপী। অন্ধকার উগরে আঁধার, হুহুঙ্কার শশিছে প্রলয় বায়ু। ঝলকি ঝলকি তাহে ভায়, রক্তকায় করাল বিজলি জ্বালা। ফেনময় গর্জি মহাকায়, উর্মিধায় লঙ্ঘিতে পর্বত চূড়া। ঘোষে ভীম গম্ভীর ভূতল, টলমল রসাতল যায় ধরা। পৃথ্বীচ্ছেদি উঠিছে অনল, মহাচল চূর্ণ হয়ে যায় বেগে। শোভাময় মন্দিরালয়, হ্রদে নীলপয় তাহে কুবলয় শ্রেণী। দ্রাক্ষা ফল হৃদয় রুধির, ফেন শুভ্র শির বলে মৃদু মৃদু বাণী। শ্রুতিপথে বীণার ঝঙ্কার, বাসনা বিস্তার, রাগ তাল মান লয়ে। কত মত ব্রজের উচ্ছ্বাস, গোপী তপ্ত শ্বাস অশ্রুরাশি পড়ে বয়ে। বিম্বফল যুবতী অধর, ভাবের সাগর নীলোৎপল দুটি আঁখি। দুটি কর বাঞ্ছা অগ্রসর, প্রেমের পিঞ্জর তাহে বাঁধা প্রাণ পাখি। ডাকে ভেরি বাজে ঝরর ঝরর দামামা নক্কার। বীর দাপে কাঁপে ধরা, ঘোষে তোপ বব বব বম বব বব বম। বন্দুকের কড়কড়া, ধুমে ধুমে ভীম রণস্থল। গরজি অনল বমে শত জ্বালামুখী,
ফাটে গোলা, লাগে বুকে গায়ে, কোথা উড়ে যায় আসোহার ঘোড়া হাতি। পৃথ্বীতল কাঁপে থর থর, লক্ষ অশ্ববর পৃষ্ঠে বীর ঝাঁকে রণে। ভেদি ধুম গোলা বরিশন, গুলি শন শন, শত্রু তোপ আনে ছিনে। আগে যায় বীর্য পরিচয়, পতাকা নিচয়, দণ্ডে ঝরে রক্ত ধারা। সঙ্গে সঙ্গে পদাতিক দল, বন্দুক প্রবল, বীর মদে মাতোয়ারা। ওই পড়ে বীর ধ্বজাধারী, অন্য বীর তারি ধ্বজা লয়ে আগে চলে। তলে তার ঢের হয়ে যায় মৃত বীর কায়, তবু পিছে নাহি টলে। দেহ চায় সুখের সঙ্গম, চিত্ত বিহঙ্গম, সঙ্গীত সুধার ধার। মন চায় হাসির হিন্দোল, প্রাণ সদালোল, যাইতে দুঃখের পার। ছাড়ি হিম শশাঙ্ক ছটায়, কেবা বল চায় মধ্যাহ্ন তপন জ্বালা। প্রাণ যার চণ্ড দিবাকর, স্নিগ্ধ শশধর, সেও তবু লাগে ভালো। সুখ তরে সবাই কাতর, কেবা সে পামর, দুঃখে যার ভালোবাসা। সুখে দুঃখ অমৃতে গরল, কণ্ঠে হলাহল, তবু নাহি ছাড়ে আশা। রুদ্রমুখে সবাই ডরায়, কেহ নাহি চায় মৃত্যুর উপায় লোকেশী। উষ্ণধার রুধির উদ্গার, ভীম তরবার খসাইয়ে দেয় বাঁশি। সত্য তুমি মৃত্যুরূপা কালী, সুখ বনমালী, তোমার মায়ার ছায়া। করালিনী কর মর্মচ্ছেদ, হোক মায়াভেদ, সুখ স্বপ্ন দেহে দয়া। মুন্ডমালা পরায়ে তোমায়, ভয়ে ফিরে চায়, নাম দেয় দয়াময়ী। প্রাণ কাঁপে ভীম অট্টহাস, নগ্ন দিকবাস, বলে মা দানব জয়ী। মুখে বলে দেখিবে তোমায়, আসিলে সময় কোথা যায় কেবা জানে। মৃত্যু তুমি রোগ মহামারী, বিষ কুম্ভ ভরি, বিতরিছ জনে জনে। রে উন্মাদ আপনা ভুলাও, ফিরে নাহি চাও, পাছে দেখো ভয়ঙ্করা। দুঃখ চাও সুখ হবে বলে, ভক্তি পূজা ছলে, স্বার্থ সিদ্ধি মনে ভরা। ছাগ কণ্ঠ রুধিরের ধার, ভয়ের সঞ্চার, দেখে তোর হিয়া কাঁপে। কাপুরুষ দয়ার আধার, ধন্য ব্যবহার, মর্ম কথা বলি কাকে। ভাঙো বিনা প্রেম সুধা পান, মহাকর্ষণ দূর করো নারী মায়া। আগুয়ান সিন্ধুরলে গান, অশ্রু জলপান, প্রাণপণ যাক কায়া। জাগবীর ঘুচায়ে স্বপন, শিয়রে সমন, ভয় কি তোমার সাজে। দুঃখ ভার এ ভব ঈশ্বর, মন্দির তাহার, প্রেত ভূমি চিতা মাঝে। পূজা তার, সংগ্রাম অপার, সদা পরাজয় তাহানা ডরাক তোমা। চূর্ণ হোক স্বার্থ সাধমান, হৃদয়ে শ্মশান, নাচুক তাহাতে শ্যামা। গাই গীত শোনাতে তোমায়। এই কবিতা আত্মার অন্তরঙ্গ সন্ধান, আত্মবৎ সর্বভূতেষুর অর্থ খুঁজতে স্বামীজি কখনো ডুবে গেছেন কঠোর সাধনার অতল প্রান্তে, কখনো বা মৃতপিণ্ড প্রায় প্রাণহীন মানুষের কল্যাণার্থে মিশে গেছেন বিশুদ্ধ মানব প্রেমে। স্বামীজি জানতেন এক অপূর্ব মোহন সুরে তিনি গাঁথা হয়ে রয়েছেন তার পরম গুরু শ্রী রামকৃষ্ণদেবের কাছে। এই কবিতাটি স্বামী বিবেকানন্দের লেখা অন্যতম শ্রেষ্ঠ কবিতা। তিনি নিজেকে পরিচয় দিয়েছেন শ্রী রামকৃষ্ণদেবের দাস। 1884 খ্রিস্টাব্দে গ্রীষ্মকালে আমেরিকায় বসে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে রচনা করলেন এক মর্মস্পর্শী কবিতা, গাই গীত শোনাতে তোমায়।
গাই গীত শোনাতে তোমায়, ভালো মন্দ নাহি গণি, নাহি গণি লোকনিন্দা যশ কথা। দাস তোমা দোহাকার, সশক্তিক নমি তব পদে। আছো তুমি পিছে দাঁড়াইয়ে, তাই ফিরে দেখি তব হাসি মুখ। ফিরে ফিরে গাই, কারি না ডরাই, জন্ম মৃত্যু মোর পদতলে। দাস তব জনমে জনমে দয়ানিধে, তব গতি নাহি জানি, মম গতি তাহাও না জানি। কেবা চায় জানিবারে, ভুক্তি মুক্তি ভক্তি আদি যত, জপ তপ সাধন ভজন। আজ্ঞা তব দিয়েছি তাড়ায়ে, আছে মাত্র জানা জানি আস। তাও প্রভু কর পার। চক্ষু দেখে অখিল জগৎ, না চাহে দেখিতে আপনায়। কেন বা দেখিবে, দেখে নিজ রূপ, দেখিলে পরের মুখ। তুমি আঁখি মম, তব রূপ সর্বঘটে। ছেলে খেলা করি তব সনে, কভু ক্রোধ করি তোমা পরে। যেতে চাই দূরে পলাইয়ে, শিয়রে দাঁড়াইয়ে তুমি রেতে। নির্বাক আনন ছলো ছলো আঁখি, চাহ মম মুখ পানে। অমনি যে ফিরি তব পায়ে ধরি, কিন্তু ক্ষমা নাহি মাগি, তুমি নাহি করো রোষ। পুত্র তব অন্য কে সহিবে প্রগল্ভতা। প্রভু তুমি, প্রাণ সখা তুমি মোর। কভু দেখি আমি তুমি, তুমি আমি। বাণী তুমি, বিনা পানি কণ্ঠে মোর। তরঙ্গে তোমার ভেসে যায় নরনারী। সিন্ধুরলে তব হুহুঙ্কার, চন্দ্র সূর্যে তোমারই বচন। মৃদুমন্দ পবন আলাপ, এ সকল সত্য কথা। কিন্তু মানি অতি স্থূল ভাব, তত্ত্বজ্ঞের এ নহে বারতা। সূর্যচন্দ্র চলগ্রহ তারা, কোটি কোটি মণ্ডলী নিবাস। ধূমকেতু বিজলি আভাস, সুবিস্তৃত অনন্ত আকাশ মন দেখে। কাম ক্রোধ লোভ মোহ আদি, ভঙ্গ যথা তরঙ্গ লীলার। বিদ্যা অবিদ্যার ঘর, জন্ম জরা জীবন মরণ। সুখ দুঃখ দ্বন্দ্ব ভরা, কেন্দ্রে যার অহমহমিতি। ভুজোদয় বাহির অন্তর, আসমুদ্র আসূর্য চন্দ্রমা। আতারক অনন্ত আকাশ, মন বুদ্ধি চিত্ত অহংকার। দেব যক্ষ মানব দানব, পশু পক্ষী কৃমি কীটগণ। অনুক দেনুক জড়জীব, সেই সমক্ষেত্রে অবস্থিত। স্থূল অতি এ বাহ্য বিকাশ, কেশ যথা শিরোপরে। মেরুতটে হিমানী পর্বত, যোজন যোজন সে বিস্তার। অভ্রভেদী নিরভ্র আকাশে, শত উঠে চূড়াতার। ঝকমকি জলে হিমশিলা, শত শত বিজলি প্রকাশ। উত্তর অয়নে বিবসান, একীভূত সহস্র কিরণ। কোটি বজ্র সমকর ধারা, ঢালে যবে তাহার উপর। শৃঙ্গে শৃঙ্গে মূর্ছিত ভাস্কর, গলে চূড়া শিখর গহ্বর। বিকট নিনাদে খসে পড়ে গিরিবর, স্বপ্ন সম জলে জল যায় মিলে। সর্ববৃত্তি মনের যখন, একীভূত তোমার কৃপায়। কোটি সূর্য অতীত প্রকাশ, চিৎ সূর্য হয় হে বিকাশ। গলে যায় রবি শশী তারা, আকাশ পাতাল তলাতল। এ ব্রহ্মাণ্ড গোষ্পদ সমান। বাহ্যভূমি অতীত গমন, শান্ত ধাতু মন আস্ফালন নাহি করে। শ্লথ হৃদয়ের তন্ত্রী যত, খুলে যায় সকল বন্ধন। মায়া মোহ হয় দূর, বাজে তথা অনাহত ধ্বনি। তব বাণী
শুনি সসম্ভ্রমে। দাস তব প্রস্তুত সতত সাধিতে তোমার কাজ। আমি বর্তমান অনন্ত ব্রহ্মাণ্ড গ্রাসী যবে প্রলয়ের কালে জ্ঞান গেয় গাতা লয়। অলক্ষণ অতর্ক জগৎ নাহি থাকে রবি শশী তারা। সে মহানির্বাণ নাহি কর্মকরণ কারণ। মহা অন্ধকার ফেরে অন্ধকার বুকে আমি বর্তমান। আমি বর্তমান প্রলয়ের কালে অনন্ত ব্রহ্মাণ্ড গ্রাসী যবে জ্ঞান গেয় গাতালয়। অলক্ষণ অতর্ক জগৎ নাহি থাকে রবি শশী তারা। মহা অন্ধকার ফেরে অন্ধকার বুকে ত্রিশূন্য জগৎ শান্ত সর্বগুণভেদ। একাকার সূক্ষ্মরূপ শুদ্ধ পরমাণুকায় আমি বর্তমান। আমি হই বিকাশ আবার মম শক্তি প্রথম বিকার। আদি বাণী প্রণব ওঙ্কার বাজে মহাশূন্য পথে। অনন্ত আকাশ শোনে মহানাদ ধ্বনি ত্যাজে নিদ্রা কারণ মণ্ডলী। পায় নবপ্রাণ অনন্ত অনন্ত পরমাণু লম্ফঝম্ফ আবর্ত উচ্ছ্বাস। চলে কেন্দ্র প্রতি দূর অতি দূর হতে। চেতন পবন তোলে উর্মিমালা। মহাভূত সিন্ধু পরে পরমাণু আবর্ত বিকাশ। আস্ফালন পতন উচ্ছ্বাস মহাবেগে ধায় সে তরঙ্গরাজি। অনন্ত অনন্ত খণ্ড তার উৎসারিত প্রতিঘাত বলে। ছোটে শূন্য পথে খগোল মণ্ডল রূপে। ধায় গ্রহ তারা ফেরে পৃথ্বী মনুষ্য আবাস। আমি আদি কবি মম শক্তি বিকাশ রচনা। জড় জীব আদি যত আমি করি খেলা শক্তিরূপা মম মায়াসনে। একা আমি হই বহু দেখিতে আপন রূপ। আমি আদি কবি মম শক্তি বিকাশ রচনা। জড় জীব আদি যত মম আজ্ঞা বলে বহে ঝঞ্ঝা পৃথিবী উপর। গর্জে মেঘ অশনি নিনাদ মৃদুমন্দ মলয় পবন। আসে যায় নিঃশ্বাস প্রশ্বাস রূপে ঢালে শশী হিম করধারা। তরুলতা করে আচ্ছাদন ধরা বপু। তোলে মুখ শিশির মার্জিত ফুল্ল ফুল রবি পানে। চির উদাসীন জীবনের প্রতিটি মুহূর্তে দাঁড়িয়ে থাকে বিনাশের অমোঘ নিয়ম। তবুও বাত্যবিক্ষুব্ধ সাগরের মাঝে জেগে ওঠে মধুর সঙ্গীত। প্রকৃতির মধ্যে আত্মন্বেষণের মাধ্যমেই স্পষ্ট হয়ে ওঠে চরাচরের সমস্ত আধারহীন প্রপঞ্চময় কাহিনী। চেতনায় গড়ে ওঠে বিদা স্বপ্ন। অনন্ত প্রকৃতির উদাসীন সান্নিধ্যে অঙ্কুরিত হয় কবিত্বের উদ্বোধনী শক্তি। 1900 খ্রিস্টাব্দে স্বামীজি দ্বিতীয়বার পাশ্চাত্য থেকে ফেরার পথে ভূমধ্যসাগরের পূর্ব দিকের কোনো এক অংশ অতিক্রম করার সময় এই কবিতাটি রচনা করেছিলেন। কবিতার নাম সাগর বক্ষে। নীলাকাশে ভাসে মেঘকুল, শ্বেত কৃষ্ণ বিবিধ বরণ। তাহে তারতম্য তারল্যের পীত ভানু মাঙিছে বিদায়। রাগচ্ছটা জলদ দেখায়, বহে বায়ু আপনার মনে। প্রভঞ্জন করিছে গঠন, ক্ষণে গড়ে ভাঙে আর ক্ষণে। কত মত সত্য অসম্ভব, জড় জীব বর্ণ রূপ ভাব। ওই আসে তুলা রাশি সম, পরক্ষণে হেরো মহানাগ। দেখো সিংহ বিকাশে বিক্রম, আর দেখো প্রণয়ী যুগল।
শেষে সব আকাশে মিলায়। নিচে সিন্ধু গায় নানা তান, মহিয়ান সে নহে ভারত, অম্বুরাশি বিখ্যাত তোমার, রূপরাগ হয়ে জলময়, গায়ে হেথা না করে গর্জন। স্বদেশ বিদেশ উছলি উঠেছে তোমার নবীন মন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। নন্দিত ধরা মন্দির মাঝে ধর্মের শ্রক গন্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। অরুণ কিরণ উছলি উঠিল উদিলে যেদিন বঙ্গে, স্বর্গ করিল সুরভি বৃষ্টি বরষি আশিস সঙ্গে। প্রেমের পূর্ণ প্রবাহে সাজিল গৌর নিত্যানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। দুলোকের ছবি হেরিলে পুলকে গুরুর চরণ তলে, আর তেরো সেবা মর্তে আনিলে ভাসিয়া নয়ন জলে। বিশ্ব প্রেমের বিকশিত খনি চিত্তে হরষানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। ভূধরে সাগরে গহন কাননে জপিলে কত না নিশি, তুষার হিমানি গিরি কন্দরে ভ্রমিলে কত না দিশি। অঙ্কুর পুন শঙ্কর জ্ঞান শাক্যের ত্যাগানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। জ্ঞানের গরিমা গৌরব গান ভারত মর্মবাণী, পাশ্চাত্য সেথা বেদান্ত গাথা শুনি বিস্ময়বাণী। স্নিগ্ধ ভাবের শক্তি মাধুরী মুগ্ধ নূতন ছন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। শিকাগো সংঘে সঙ্গীত তব শীর্ষে উঠিল ভাসি, শুনিল বিশ্ব শুনিল নিঃস্ব শুনিল প্রাসাদবাসী। সাজিলে শ্রীমঠ কুঞ্জ কুটির তীর্থ মুখরানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ। মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।